হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো রুই মাছের মশলা কারি রেসিপি। প্রথমে নিয়েছি বড় সাইজের 6 পিস রুই মাছ, তাতে অ্যাড করব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। হাত দিয়ে ভালো করে মেখে নেব। কড়াইতে দেব পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দেব। সব মাছগুলো আমি ভেজে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে আর দুটো পেঁয়াজ পেস্ট। 2 মিনিট কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে রেখে। তারপরে দেব দুটো টমেটো পেস্ট, এটাকেও আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে দেব 2 চামচ কাঁচা লঙ্কা পেস্ট আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। 1.5 মিনিট আমি কষিয়ে নেব। তারপর দেব 2 চামচ ধনে পাতা পেস্ট, ভালো করে মিশিয়ে নেব মিডিয়াম ফ্লেমে রেখে। তারপর আমি দেব পরিমাণ মতো নুন, মিশিয়ে নেব একটু ভালো করে। তারপর দেব 1.5 গ্লাস জল, মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি 3 মিনিট কুক করে নেব ফুল ফ্লেমে রেখে। তারপর ওপর থেকে দিয়ে দেব মাছগুলো, ভাজা মাছগুলো। তারপর আমি দিয়ে দেব 2 চামচ ভাজা জিরে বাটা। দেখো রেডি আমার রান্নাটা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আগামী পর্বে দেখা হবে তোমাদের সাথে।